হাই ফ্রেন্ড, আমি এখন মেট্রো স্টেশনে দেখতে পাচ্ছেন যেখানে ফটো তোলা নিষেধ, সেখান দিয়ে আমি হাঁটছি। দেখতে পাচ্ছেন সামনে বিপদ, সেখানটা ক্রস করবো করছি। দেখো দেখো ফ্রেন্ড, মেট্রোর ভিতর লাইনটা কেমন। আমি নেমে দেখাবো, ঠিক আছে? যেখানে নামা নিষেধ, তাও আমি নেমে দেখাবো। ওয়েট করো ফ্রেন্ড। দেখো ফ্রেন্ড, এই আজব টাইপের রেল লাইন, আপনারা বুঝতে পারছেন। মেট্রো লাইন, মেট্রো ট্রেন, বুঝতে পারছেন কেমন লাইন। এটা হচ্ছে মেট্রো লাইন। এখানে কাউকে ঢুকতে দেয় না, এখানে বিপদ বলে লেখা আছে। আমি ওদের গরম করে ঢুকে গেলাম, বুঝলে? আমার লোক দেখবে। আমি যতদূর পাচ্ছি দেখাচ্ছি তোমরাকে সবকে। দেখো সাইড মেট্রোর মিডিল, ওই পারে একটা লাইন আছে। 1 মিনিট ভালো করে দেখাচ্ছি। এরপরে আরেকটা লাইন দেখতে পাচ্ছেন, দু সাইডে দুটা লাইন। এটা তো সবাই জানে, কিন্তু এর ভিতরে কেউ ঢোকেনি, সাধারণ মানুষ। ফ্রেন্ড, মেট্রোর ভিতরে আরও কী কী আছে আপনাদের দেখাতে চাই। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, একটা আওয়াজ আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। হ্যাঁ, সেই আওয়াজটা কি সেটাই দেখাবো। 1 মিনিট, ওকে? আমি আগে যাচ্ছি, সেই অনেক দূরে আওয়াজটা হচ্ছে। আমি বলে দেবো জিনিসটা কি, আওয়াজ কেন হচ্ছে, বুঝলেন? মেয়ে গার্লফ্রেন্ড, আমি চলে এসেছি যেটার কথা বলছিলাম। আওয়াজটা কি হচ্ছে আমি দেখাচ্ছি, দেখবেন ভালো করে, ওকে? এই দেখেন, এই দেখেন, এটা মেট্রো লাইন আছে, দেখতে পাচ্ছেন? দুটো থাকে, দুটো। এটা কি আমি বলে দিচ্ছি জিনিসটা কি। দেখেন প্রথমে যে জিনিসটা আপনারা দেখলেন, এইটা হচ্ছে এক ধরনের এসি, মানে মেট্রোর ভিতরে যে মানে গরম হয় মাটির তলে, সে মানে অ্যাকচুয়ালি এটা একটা বাতাস। এসি ধরো, এটা মেট্রো এসি, বুঝলে? আমি এইদিকে এলাম, এখন কত বাতাস হচ্ছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা দিচ্ছে। बाय बाय फ्रेंड। ना 1 मिनट आपको, आप लोग को स्टेशन दिखा देता हूँ, फिर बाय बोलता हूँ, ठीक है? मेट्रो का स्टेशन। আমরা স্টেশন চলে এসেছি, এক স্টেশন থেকে আরেক স্টেশন চলে এলাম ভিতর। আপনাদের জন্য পুরো 1.5 কিলো হেঁটে নিলাম। আচ্ছা, আমি দেখাচ্ছি ওপরটা কেমন। এই ঢুকছি আমরা স্টেশন, মেট্রো স্টেশন। আবার সেই গেটে দেখতে পাবে ডেঞ্জার, যেখানে
এন্ট্রি হওয়া বারণ আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন মেট্রো স্টেশন। ঠিক আছে ফ্রেন্ড, বাই বাই।